ভিউয়ার্স, কাশি রোগের হোমিওপ্যাথি ওষুধ। কাশি নিজে কোনো রোগ নয়, অন্য রোগের উপসর্গ মাত্র। ঠান্ডা অথবা সর্দির কারণে কাশি লাগতে পারে অথবা বিভিন্ন কারণে কাশি হতে পারে। ভিউয়ার্স, হোমিওপ্যাথির এমন কিছু ওষুধ আছে যেগুলো কাশির জন্য খুব উপযোগী। লক্ষণের সাথে মিলে ওষুধটি সেবন করতে পারেন। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রায়োনিয়া অ্যালবা। শুষ্ক কাশি, দিনের চেয়ে রাত্রি কাশির বৃদ্ধি। কাশিতে কাশিতে বুক সূচে সূচফুটানো ব্যথা থাকে, ব্যথার স্থান চাপিয়া ধরিলে উপশম হয়। অনেকক্ষণ কাশিলেও গয়ের ওঠে না। মাঝে মাঝে হলুদ বনে রক্ত মিশ্রিত শ্লেষ্মা, কুষ্ঠবদ্ধ ইত্যাদি লক্ষণে ব্রাউনিয়া অ্যালবা 30 আমরা দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারি। বন্ধুরা, এই ওষুধটি সেবন করার প্রধান লক্ষণ হলো আপনার যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে এই ওষুধটি সেবন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন।